Welcome to my another video and welcome to my channel Relax with Nature video. আজকে আমার দ্বিতীয়বার আসা, কিন্তু গতবারের তুলনায় আজকে একদমই ফাঁকা। আমি আজকে উত্তরা থেকে শিশু হসপিটালে যাব। তো আজকে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব যে আসলে মেট্রো রেল আবারও দেখাচ্ছি যে এটা হলো বিশেষ চাহিদা সম্পন্ন এবং প্রবীণ ব্যক্তিগণের জন্য এই লিফটের ব্যবস্থা আছে। চারটা যে পার্ট আছে, অংশ আছে, যেমন এখানে একটা অংশ, উঠান আমার ওই পাশে একটা অংশ, এমন চারটা পার্টেই কিন্তু আপনার এই ধরনের লিফটের ব্যবস্থা আছে। আজকে একদমই ফাঁকা দেখা যাচ্ছে। তো আমি আজকে টিকিটটা কেটে নিব। টিকিট কেটে তারপর হলো একদম ফাঁকা, আজকে ফাঁকা মাঠে দৌড় দিতে হবে। টিকিটটা কেটে তারপর হলো কাউন্টারে উঠবো। একটু পোস্ট করি। কি করতে হবে? হ্যাঁ, একটা কেন পুরোটাই ভাঙতে লাগবে? তো আগার মাঝে কোনো স্টেশন কি চালু, পল্লবী চালু হয়েছে? আমি আগার কাছে যাবো। 200 টাকা দেওয়া যাবে না? এই মেশিন কি সকালবেলা বসতেছে? এতক্ষণ পর্যন্ত টিকিট কাটেনি? দিয়ে দেখি, কারণ এটা তো রিটার্ন করে দেবে যদি আমাকে যদি না করে দেয়। তাহলে আগে কি একক যাত্রা আগারগা এক দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, দেখি 200 টাকা নোট দিতে, 200 টাকা নোটটা ফেরত দিবে অন্য কারণে। মেবি এটা বাংলাদেশ ব্যাংক থেকে এখনো মেট্রোকেই দেয়নি, কারণ এই অ্যাক্সেস পাইনি। সব নোট নিবে। আচ্ছা, এই যে আমি টিকিটও পেয়ে ফেলছি, ভাঙতে দিচ্ছে কিনা দেখি। এই যে আমি আছি এখানে, নিচ্ছি, আপু হেল্প করতেছি। এই যে আমাকে ভাঙতি টাকা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, থ্যাংক ইউ। আচ্ছা, গত একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আসলে 200 টাকা নোট নিচ্ছে কিনা। আমার একটা 50 টাকা নোট নেয়নি, কিন্তু আজকে দেখলাম যে এটা অ্যাক্সেস করা হয়েছে এবং আমি টিকিটটা পেয়েছি। এখন স্ক্যান করতে হবে এবং স্ক্যান করার সাথে সাথেই দরজাটা খুলে গেল। তো যেই কারণে হলো আজকের ভিডিও, যে এই মেট্রো রেল হলো সপ্তাহে একদিন হলো বন্ধ থাকে, সেটা হলো মঙ্গলবার। আমি মঙ্গলবারে আসছিলাম, তো আমার জানা ছিল না যে মেট্রো রেল সপ্তাহে একদিন বন্ধ থাকে। তো আপনারা অবশ্যই একটু চিন্তা করে আসবেন। সপ্তাহে একদিন মেট্রো রেল বন্ধ থাকে। এবং আরেকটা ইনফরমেশান হলো যে আমাদের পূর্ববর্তী ভিডিওতে আমরা দেখেছিলাম যে আমরা আগারগা পর্যন্ত যেতে পারি, কিন্তু আমরা এখন দেখলাম যে পল্লবী স্টেশনও মেট্রো রেল থামাচ্ছে। তো মেট্রো অপেক্ষা করতেছে, হয়তো বা কিছুক্ষণের মধ্যেই হলো মেট্রো ছেড়ে দিবে। একটু অ্যানাউন্স করতেছে, এখন ক্লোজ ডোর হয়ে যাবে।